এই কিবোর্ডটাতে 1 এবং T তে সমস্যা। চলুন এই সমস্যাটার সমাধান করি এবং আমি ৮ মাস ব্যবহার করে আসলে এটা থেকে কি পেলাম সেটার একটা রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে এটা পারচেজ করার আগে আপনারা একটু চিন্তাভাবনা করে দেখতে পারেন আসলে এটা আপনি কিনবেন কিনা। খুবই সুন্দর একটা বক্সের মধ্যে এই কিবোর্ডটা আসে। এটার ওজনটাও অনেক ভালো, সাথে টাইপ সি ডিটাচেবল কেবলের সাথে এরকম একটা ক্লিপও থাকে, যেটা দিয়ে মেকানিক্যাল যে কিগুলো আছে, সুইচগুলো আছে, সেটা খুব সহজেই ওপেন করা যায়। আমার যেহেতু টি এবং 1-এর সমস্যা, আমি চাচ্ছি যেই কিগুলো আমি খুব একটা বেশি ব্যবহার করি না, ওই কিগুলো আমি নষ্টটার সাথে ভালোটা আমি সোয়াপ করব, যাতে করে আমি খুব সহজেই এটাকে ব্যবহার করতে পারি। বাজারে কি পাওয়া যায় কিনতে 12 টাকা থেকে শুরু করে অনেক টাকা পর্যন্ত আছে। তো এটা সময় করে নিয়ে আসবো, ততদিন পর্যন্ত আমি এটা একটার সাথে আর একটা বদলি করে আমি ব্যবহার করার জন্যই মূলত ভিডিওটা তৈরি করা। আপনারা চাইলেও এটা করতে পারেন। তো আমি যখন কিবোর্ডটা কিনি, বর্তমান বাজারে এটা হয়তো 2050 টাকা থেকে শুরু করে 2250 টাকা পর্যন্ত আছে। বিভিন্ন কালার টালারও কিছু মডিফাই হয়েছে আমি দেখেছি। তো এটা আমি 1900 টাকা দিয়ে কিনেছিলাম। এটা ক্রয় করার 1 সপ্তাহের মধ্যেই আমার উইন্ডো কিতে সমস্যা হয়। আমি একটা সফটওয়্যারে কাজ করতাম, ওইটাতে উইন্ডো কি বারবার আমাকে প্রেস করা লাগতো। তো সেই কারণে সপ্তাহ যাইতে না যাইতে আমার উইন্ডো কিতে সমস্যা হয়, এবং আমি নিয়ে গেলে আসলে সেলসম্যান যথেষ্ট ভালো দোকানদার, সে আমাকে এটা রিপ্লেস করে দেয়। আমাকে জাস্ট কিছুক্ষণ দেখে চেক করে আমাকে নতুন একটা কিবোর্ড দিয়ে দেয়, আমি চলে আসি। প্রবলেমটা হলো তার 2-3 মাস পর, হয়তো বা 4 মাস হতে পারে, এরকম একটা সময় যে আমার ব্যাক স্পেসের সমস্যা হয়। আসলে সমস্যাটা কি হয়, কিগুলোতে বারবার কি প্রেস করা লাগে, তারপরে যে কাজ করে। আবার দেখা যায় যে 2-3 বার প্রেস করছি, তারপরে যে একবার 2-3টা করেই ওই আসছে, খানিকক্ষণ দেরি করে। তো এরকমের সমস্যা খুব বেশি ফেস করতে হয়। তো এই জন্য আমি মূলত প্রথমবার রিপ্লেস করে দিয়েছে আমাকে উইন্ডো কি প্রবলেমের কারণে। সেকেন্ড টাইম ব্যাক স্পেসে প্রবলেম ছিল, সেই সুইচটা আমাকে চেঞ্জ করে দিয়েছে। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম, সে বলেছিল যে 7 দিন সময় লাগবে ওইটা ওয়ারেন্টি ক্লেম করতে। তো আমার রিকোয়েস্টে উনি ইনস্ট্যান্ট ওনার কাছ থেকে একটা কিনে আমাকে চেঞ্জ করে দেয়। কিন্তু আমি আসলে প্রসেসটা দেখে এসেছিলাম, উনিও এইভাবে একটা চাকু দিয়ে, আমি যেরকম কাইচি দিয়ে খুললাম ওরকম একটা চাকু দিয়ে উনি মূলত কিটা খুলে তারপরে আমাকে ওইটা রিপ্লেস করে দেয়। তো সেইটা দেখেই আমি মূলত এইটা করছি। কিন্তু এই মাঝখানের কিগুলো কাইচি দিয়ে খোলাটা খুবই মুশকিল, এই জন্যই আমি আবার ক্লিপটা ব্যবহার করতে হলো। তো ওভারঅল আমার কাছে যেটা মনে হয়েছে, এইটা আসলে আমরা এটা 1900 টাকা 2000 টাকা যেটাই হোক না কেন, এই কিবোর্ডটা যদি আপনি পারচেস করেন, ধরে দেখবেন এটা অনেক ডিউরেবল, দেখতেও অনেক সুন্দর এবং স্মুথ ডিজাইন, ফিনিশটাও অনেক ভালো। কিন্তু সমস্যা হলো এটা ডিউরেবিলিটি নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। আসলে এটা ভ্যালু ফর মানি না। এই টাকা দিয়ে আপনি যদি আমরা নর্মাল যে কিবোর্ডগুলো ব্যবহার করি, ওই রকমের 1200-1500 টাকার কিবোর্ড যদি ব্যবহার করা হয়, আমার মনে হয় এটা থেকে ওইটার সার্ভিসটা অনেক ভালো পাওয়া যাবে। কিন্তু এটা হলো মেকানিক্যাল কিবোর্ডের বলতে গেলে একেবারেই এন্ট্রি লেভেলের, এর থেকে কম দামে হয় না। তো এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই দামে আসলে আমরা কি পাবো। তো আমি যতটুকু বুঝলাম, যতটুকু হ্যাসেল আমি পোহাইলাম বা আমার কাছে মনে হলো, আপনারা হয়তো বা এত কম দামের মেকানিক্যাল কিবোর্ড অ্যাভয়েড করাটা খুব ভালো আমার কাছে মনে হয়। কারণ কয়েকবার আমাকে চেঞ্জ করতে হয়েছে এবং আমি নিজেও দেখলেন এটা চেঞ্জ করলাম। তো আমার কাছে মনে হলো এটা দিস ইজ নট ভ্যালু ফর মানি।